আরে আরে চুমকি তো আজকে ঘুমিয়ে আছে, আজকে চুমকিকে মজা দেখাবো। বন্ধুরা প্রতিদিনই তো রাস্তায় অনেক কিছু একাকি করি, আজকে বাড়ির ফ্লোরের মধ্যে একটা ভয়ঙ্কর সাপ এঁকে ফেলবো। তোমরা তো জানোই আমি কত সুন্দর করে আঁকতে পারি, যেটা দেখতে পুরো সত্যিকারের মনে হবে। এই তো এবার সাপের ডিজাইন গুলো ভালোভাবে করে ফেলি। আসলে বন্ধুরা চুমকি আমার সাথে প্রতিদিনই ঝগড়া করে, তাই আজকে আমি চুমকিকে ভয় দেখানোর জন্য এই কাজ করেছি। এবার চুমকি ঘুম থেকে উঠলেই মজা বুঝবে। এটা দেখার আগে বন্ধুরা তোমাকে যদি বলা হয় একদিকে সামান্য কিছু টাকা অন্যদিকে মা, তাহলে তুমি কোনটা বেছে নিবে? তুমি যদি মাকে বেছে নাও তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে অবশ্যই মা লিখে যাবে। আরে আরে আমার কাঁচা ঘুমটা কে ভাঙলো রে? আরে আরে ওরে বাবা, এটা কি সাপ রে?